हाय गाइस, वेलकम टू माय चैनल ब्यूटी एंड लाइफस्टाइल विद ऋतुप्रिया। तो प्रथम सबा के गुड मॉर्निंग। हमें जस्ट एक ही घूम थे उठे एक ना कि आगे भाई पढ़ तो एक देखा पढ़ा तो एखो फ्रेश फ्रेश किचू होनी तो फ्रेश हब दिन ब्रेकफास्ट करब और आज के ब्लगटा जस्ट कैजुअल एडिए इन माई लाइफ टाइप अफ मैंने जस्ट हमें सारा दिन क्यी लकडाउने सेटुकू जस्ट तुम्हारे साथ शेयर करब और जदि परि अवश्य स्किन केयर रुटीन तुम्हारे साथ शेयर करब आज के। तो देखा जाक एखन आमी एकटु फ्रेश होइनि और ये चुलेर बेनीगुलो के खुले नि बेनीगुलो खुलते खुलते एक कथा बोली तारपरे जाब फ्रेश होते। तो सबार प्रथमे ना सकाल बेला स्किनेर क्षेत्रे जेटा सबचेये बेटार जेटा आमी निजेई करी ना आमी तोमादेरके सजेस्ट करछि ठीकई सेटा होच्छे दाड़ाओ एक सेकेंड सेटा हलो जल खावा। एइजे तो एटा होच्छे खूब बेशि इम्पर्टेंट किन्तु आमार एकदम ना जल खेतेओ कुड़ेमी लागे तो आमी जल खेते भूलेई जाइ बेशिरभाग समय। तो एटा किन्तु भीषण इम्पर्टेंट स्किनेर क्षेत्रे स्किन भालो राखार जोन्नो जलटार अनेक बेशी प्रयोजन। तो खाली पेटे जल खेले बाड़ीर बड़ोरा देखबे अनेकेई बोले जे खाली पेटे जल खावा नाकि खूब भालो तो अवश्य चेष्टा करबे सकालबेला घूम थेके उठे एकटु बेशी परिमाण जल खेये नेवार। तो जाइ होक आमार द्वारा एटुकुई एर थेके बेशी आमि खूब एकटा खाबो ना किछु खेले दिन जल खाई। तो एखन घूम थेके उठे आर बेशी कथा बोलछि ना तो जाइ फ्रेश हुई नहीं फ्रेश हुई नहीं आज के ब्लूटा प्लैक करते हबे कारण ब्लूटा उठे गेछे और आमि ब्लू प्लैक करते जेहेतु कोनो जगह बाइरे जाए ना तो आमार कोनो असुविधा नहीं कारण आमार काकी आमार ब्लू प्लैक कर दे। तो आईब्रोटा आमि बाड़ीतेई प्लैक करे नेब और एकटु फ्रेश हुई नहीं दें ब्रेकफास्टे तोमादेर साथे आबार देखा करछि जे आमि की की आज के ब्रेकफास्ट करछि। तो एखनकार मतन टाटा। सो गाइज आमी फ्रेश हुए चले आर ब्रेकफास्ट नहीं ब्रेकफास्ट की देखा और एक पास एक जो कू कू मैं चिल्लाच्छे देखो मैंने वो एखन आमार खावर खा मैं बेपारे कि तेल मसला देवा खावर एबार्ट बारण आंतु वोटाई पसंद करे जो खाई सेटाई खेते चाहिए। तो दाड़ाओ कि खा कि खा ये खा ये खा खाबे अच्छा हाथ दाओ हाथ दाओ हाथ आगे दीते हैं ताली देव ए रकम ही करे। तो एखन आर बेशी कथा बोलले चिल्ले ही जाबे तो देखे नाओ कि खाच्छि आर फटाफट खेये फेली ना होले एरकम करे डिस्टार्ब करते ही थाकबे ओके दिले आमि खूब बोका खाबो कारण गाय ना लोम उठे जाच्छे एइसब भुलभाल खाबार खेये खेये। तो चलो आगे ताड़ाताड़ि करे खेये नि तारपर आबार कथा बोलछि। ब्रेकफास्टे आज के खाची रुटी और घुगनी और ओपर दिए एक प्याज दिए दीजिए काचा प्याज दिए जो खबर ही भलो लागे। तो हमें एखो खावा स्टार्ट करते कारण ये उन्नी हमार पिछने इसे ठीक उठे मैं एका एका तो उठते पर चिल्लाते थके उठार जो मैं जो जानला स्लैपे उठी तक तो ओके उठते हैं इमनी खाटे फाटे उठले तो उठे जाए छादे उठले से उठे जाए स्लैबा तो उठते परेना चिल्ले ही जाते तुली कतक्षण चिल्ला एन उठिए এখন শুয়ে পড়েছে এখানটা। তো আমি এবার খাবো আর ওকে একটুকুও দেব না সবচেয়ে বড় কথা যার জন্য উঠেছে সেটা একটুও পাবে না। আর আমি এখানটা আজকে বসেছি তার কারণ হচ্ছে আমি জানলার পাশে বেশিরভাগ সময় বসি খেতে খেতে কিন্তু আবার সবার সাথেও খাই আর আজকে বসেছি তার কারণ অনেস্টলি বলি আজকে বসার রিজনটা হচ্ছে এটাই যে আমি না আসলে এখানটা দিয়ে ভালো আলো পাওয়া যায়। তো আমি যদি যেহেতু তোমাদের সাথে আজকে এই ব্লগটা শেয়ার করব ব্লগটা করছি বলে আর স্পেশালি এইখানটা বসে যাতে কিনা আলোটা আসে ভালোভাবে তো আমি ওই যে একটু ঝাল হয়েছে তো আগে আমি খেয়ে ফেলি কারণ খেতে খেতে কথা বলা যাবে না তার মধ্যে ভীষণ ঝাল লাগছে। তো খেয়ে ফেলি তারপর তোমাদের সাথে কথা বলবো। তো টাটা আর মনে হচ্ছে मेघला कर चाबार बिस्टी बिस्टी होते पारे। तो देखा जाक की तो मैं फटफट खेये फेली तारपर तोमादेर साथे कथा बोलछि तो एखनकार मतन टाटा।
আমার অনেকক্ষণ আগেই ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর আমি আমার ছোট ভাইকে একটু পড়াচ্ছিলাম। পড়াচ্ছিলাম বলতে ওকে একটু পড়াটাগুলো ধরছিলাম, কারণ লকডাউনে স্কুল বন্ধ থাকুক আর যাই থাকুক ওকে পড়া বন্ধ দেওয়া যাবে না। ওকে যদি একদিন পড়া বন্ধ দেওয়া হয় না, ও সব কিছু ঘেঁটে ঘ করে দেবে। এটা হচ্ছে মানে ওনার কাজ, উনি সব ভুলে যান, একদিনও পড়া বন্ধ দেওয়া যায় না, সব মনে রাখতে পারে কিন্তু পড়া না। তো ওকে ওই জন্য একটুখানি পড়াচ্ছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আইব্রোটা করে নিয়েছি, কারণ আমি তো বললামই আমাকে বাইরে যেতে হয় না আইব্রো করার জন্য, তো সে কারণেই কাকির কাছে একটু করে নিলাম। আর পুরো জঙ্গল হয়ে গেছিলো তো ভালো লাগছিল না নিজেরই, তাই একটু আইব্রোটা করে নিলাম। এবার আমি তোমাদের সঙ্গে আমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব। এটা কোনো প্রপার স্কিন কেয়ার ভিডিও নয়, তো সেরকমভাবে আমি কিছু দেখাবো না, তো যেটুকু পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। আমি ডেলি বেসে কী কী ইউজ করি না করি, এর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি ডেলি ইউজ করি না, হয়তো সপ্তাহে দুদিন বা তিন দিন ইউজ করি সেগুলোও শেয়ার করবো। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি হয়তো ডেলি ইউজ করি, করতে হয় ডেলি যেগুলো, তো সেগুলো সব শেয়ার করে নেবো তোমাদের সাথে। সবার আগে চুলটা বেঁধে নিই, কারণ কি একটু আগে মেক করেছিলো তো ভাবলাম বৃষ্টি বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আবার দেখছি এখন ভালোও রোদ উঠে গেছে, তো ভীষণ গরম লাগছে, তো চুলটা বেঁধে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কী কী স্কিন কেয়ারে ইউজ করি। তো চলো চুলটা আগে বেঁধে নিই। তো আমি আমার চুলটাকে বেঁধে নিয়েছি আর আমি আমার জানলার উপরেও এসে বসে পড়েছি, কারণ কি আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আমি একটু কুঁড়ে, তো তাই শুয়ে বসেই আমার বেশি ভালো লাগে, তাই এখানে বসে পড়েছি উঠে। আর যেহেতু এপাশ থেকে কালোটা আসছে, সেহেতু একটুখানি হয়তো এপাশটা সাদা এপাশটা কালো লাগছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমি যে মাঝে মাঝে গুছিয়ে কথা বলতে পারি না, বোকা বোকা কথাবার্তা বলে ফেলি, বেশি বুকে ফেলি, তাই জন্য একটু সরি, অ্যাডজাস্ট করে নিও। তো আর এখন বেশি কথা বলবো না, এখন স্কিন কেয়ারে যাই, যে আমি প্রথমে কী ইউজ করি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন ব্রাশ ব্রাশ করি তখনই আমি ফেস ওয়াশ করি নিই। আজকে আমি ফেস ওয়াশটা করতে ভুলেও গেছিলাম, তারপরে ভাবলাম যে একবারে যখন পরে মনে পড়েছিল কিন্তু তখন করিনি, ভাবলাম যখন তোমাদের সাথে শেয়ার করবো তখনই একবারে করে নেব। তো আমি ফেস ওয়াশের জন্য যেটা ইউজ করি সেটা হচ্ছে এই ডার্মডগের ফেস ওয়াশটা, এটা স্কিন ব্রাইটনিং ফেস ওয়াশ, তো এটা বেশ ভালো, আমার ভালো লেগেছে। কিন্তু এরপরে আমি একটা অন্য কিছু ট্রাই করবো, আর আমি অর্ডার দিয়েও দিয়েছি, দেখি এবার কবে আসে। এখন যে প্রবলেম চলছে, তো এতদিন তো অর্ডার দেওয়া যাচ্ছিলো না, এখন যাচ্ছে, তাও অর্ডার দেওয়া, তো অর্ডার দিয়ে দিয়েছি, এবার দেখি কবে আসে। আর কী দিয়েছি কী এবার ফেস ওয়াশটা নিচ্ছি আমি, সেটা তো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো। তো ফার্স্টে আমি এই ফেস ওয়াশটা ইউজ করে নিই একটু। একদম এরকম কোনো কালার নেই, তো এটাই ইউজ করছি। ফেস ওয়াশটা দিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করার পর এবার আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেব। এরপর নেক্সট যেটা ইউজ করছি সেটা হচ্ছে এই বায়োটিকের পাপায়া ফেস স্ক্রাবটা। এরপর এটাকে আমি একটু কপালে নিয়ে নিচ্ছি আর হাতেও একটু নিয়ে নিচ্ছি। এরপর এসে দু ফোঁটা জল মিশিয়ে আমি খুব ভালোভাবে ফেসটাকে স্ক্রাব করে নেব। আমি এর সাথে একটু জল নিয়ে খুব ভালোভাবে ফেসটাকে স্ক্রাব করে নেব। আর এটা হচ্ছে বায়োটিকের বায়ো পাপায়া ট্যান রিমুভাল স্ক্রাব, এটা আমি পার্পেল থেকে নিয়েছি, আর এটা কিন্তু একটা অ্যাফোর্ডেবল রেঞ্জের বেশ ভালো স্ক্রাব। আমি এরকমভাবে ভালোভাবে স্ক্রাব করে নিচ্ছি। কিছুক্ষণ এরকমভাবে স্ক্রাব করার পর এবার আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেব। এখন আমার স্কিনটা বেশ অনেকটা ব্রাইট আর সফট লাগছে, আর আলোটা ঠিকঠাক নেই সেই কারণে হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এরপর নেক্সট যেটা আমি ইউজ করছি এটা হচ্ছে এভার ইউথের গোল্ড পিল অফ মাস্ক, এটাও আমি অনেক সময় ইউজ করি বাট আজকে আমি এটা ইউজ করব না। এটা হচ্ছে গুড ভাইবসের রোজ পেটালস পাউডার, এটা দিয়ে আমি বিভিন্ন DIY ফেস প্যাক বানিয়ে ইউজ করি, বাট আজকে আমি এটা ইউজ করব না। আজকে আমি ইউজ করবো এটা, এটা হচ্ছে সেজ আপাতাকারী চারকোল ফেস প্যাক। তো এটাকে আমি এরকম একটা ব্রাশের সাহায্যে নিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করে নেব।
আমার ব্রাশটা দিয়ে করতে একটু প্রবলেম হচ্ছিল, এই কারণে আমি আমার হাতের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। যেরকমভাবে যে কোনো ফেস প্যাক যেভাবে অ্যাপ্লাই করে আমি সেরকমভাবে আমার ফেসে এই প্যাকটাকে অ্যাপ্লাই করছি। সো আমার ফেস প্যাকটা অলমোস্ট শুকিয়েই গেছে, দেখতেই পাচ্ছ হাতে লাগছে না। আর এটার মধ্যে না দানা দানা আছে, যেরকম স্ক্রাবে থাকে না দানা দানা ওরকম। তো এটা ইউজ করলে তোমাদের স্ক্রাব ইউজ করার দরকার নেই, কারণ এটাতেই স্ক্রাবের কাজ করে নেবে। আমি আমার খেয়াল ছিল না যে আমি এই ফেস প্যাকটা ইউজ করবো, না হলে আমি স্ক্রাবটা ইউজ করতাম না। আর এটা যখন ইউজ করবে তখন ওয়াশ করার সময় এরকম জেন্টলি যেরকম স্ক্রাব ম্যাসাজ করো, স্ক্রাব ইউজ করার সময় সেরকমই ম্যাসাজ করে নিলে এটা স্ক্রাবেরও কাজ হয়ে যাবে, কারণ পুরো ভর্তি দানা দানা রয়েছে। আর এই যে এই ফেস প্যাকটা, এটা তোমরা স্মিথেনে পেয়ে যাবে, আমি স্মিথেন থেকেই নিয়েছি, আর জানি না কোথায় কোথায় পাওয়া যাবে, বাট স্মিথেনে এটা পেয়ে যাবে আমি এইটুকু শিওর। আর যদি তোমরা জানতে চাও যে কীভাবে স্মিথেন থেকে নিতে হবে, স্মিথেন অ্যাপটা কী, যারা জানো না, তো আমি নিচে ডিসক্রিপশন বক্সে আমি যে একটা ভিডিও করেছি স্মিথেন নিয়ে, তো স্মিথেল হল নিয়ে, তো সেই ভিডিওটা আমি লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা একটু চেক করে নিও, তাহলে তোমরা পুরো বুঝে যাবে যে কীভাবে কী নিতে হয় না নিতে হয়। আর আমি এটা ট্রায়াল প্যাক নিয়েছি, এরপর আমি বড়টাও নেব। তো স্মিথেন এই সুবিধাটা অনেক বেশি, ট্রায়ালও তোমরা নিতে পারো চাইলে। তো আমার ভিডিওটা দেখলে তোমরা পুরোটা বুঝতে পারবে যে কীভাবে কী নিয়েছি আমি না নিয়েছি। আর যেটা হচ্ছে রিভিউর ব্যাপার, সেটা হলো এটা খুবই ভালো, অনেস্টলি বলছি, কারণ কি আমি এটা এর আগে দুবার ইউজ করেছি, আমার খুব ভালো লেগেছে। আমি এটা ওয়াশ করার পর তোমাদেরকে দেখাবো যে স্কিনটা কত সফট আর কত সুন্দর লাগবে। আর আমি একা বলছি না, আমার দুটো ফ্রেন্ডও এই সেম জিনিসটাই নিয়েছিল, তো ওরাও বলছিল যে খুব ভালো, তো তোমরা নিতেই পারো যদি চাও তো। আর যারা জিজ্ঞেস করেছিলে, আমার নামটা ঠিক মনে নেই, আসলে অনেকদিন আগেই ভিডিওটা করেছিলাম, তো তো কমেন্টে জিজ্ঞেস করেছিলে যে কীরকম বা কী, তো আমার তাদের নামটা ঠিক মনে নেই, কিন্তু হ্যাঁ এটা খুব ভালো, তো তোমরা নিতে চাইলে নিতে পারো। আমার হলটাও দেখে নাও, যদি মনে হয় নেবে তাহলে হলটা দেখিয়ে দেন, ওখান থেকে নিয়ে নিতে পারো। এখন জানি না এখন পাবে কি না, হ্যাঁ মেবি স্কিন কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবে, তাও আমি দিয়ে দেবো নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, ভিডিওটা দেখে নিও, দেন তোমরা অর্ডার দিতেই পারো চাইলে। তো আমি এখন এটা ওয়াশ করব আর একেবারে স্নান করে নেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 12:30 তো বাজেই, তো একেবারে স্নান করে নেবো। স্নান করে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো যে আমি এরপরে কী কী ইউজ করছি। তো একেবারে ওয়াশ করে নিই, স্নান করে নিই, তোমাদের সাথে কথা বলছি যে আমি প্যাক ইউজ করার পর আর কী কী ইউজ করব। তো এখনকার মতন টাটা, স্নান করে আবার কথা হবে, বাই। সো আমি স্নান করে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ মাথা থেকে এখনও গামছা টামছা খুলিনি, আমি একটু শ্যাম্পু করেছিলাম, তো এখনও চুলটা ভেজাই রয়েছে, মানে আমি এটাকে খুলে দেবো, খুলে আমি এমনি নর্মাল হাওয়াতেই শোকাবো, কোনো ড্রায়ার ফ্রায়ার আমি ইউজ করি না, তো নর্মালি শুকাবো, কিন্তু এখন এটা বেঁধে রেখেছে একদম ভেজা রয়েছে। তো তো ভাবলাম ততক্ষণ আগে একটু স্কিন কেয়ারটা যেটুকু বাকি আছে সেটুকু করে ফেলি, তারপরে এটা খুলে আমি শুকাবো দেন আঁচড়াবো, ওটা পরের বিষয়। তো এই দেখো এবার স্ক্রিনটা দেখতে পাচ্ছ, জানি না কতটা বুঝতে পারছো তোমরা, কারণ আমার একটু লাইটিংয়ের সমস্যা, যেহেতু আলোটা এই বাইরে থেকে আসছে আর এই পাশটাতে পড়ছে, এই পাশটাতে পড়ছে না, বাট আমি বুঝতে পারছি স্কিনটা যেরকম সফট হয়ে গেছে না, সেরকম একটা ব্রাইটনিং একটা ব্যাপার চলে এসছে, আরও খুব ভালো। আর এটা কোনো কিন্তু মানে প্রমোশন টমোশন কিছু ভেবো না, কারণ আমাকে কেউ প্রমোট করার জন্য দেয় না কোনো কিছু, তো আমি যেটা নিজে ইউজ করে যেটা আমার ভালো মনে হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর কিছুই না, কোনো প্রমোশন টমোশন কিছু না। তো এরপর আমি নেক্সট যেটা ইউজ করবো সেটা জাস্ট ক্যাজুয়ালি যেই টোনারটা আমি ইউজ করি, এই যে কিউকাম্বার এই টোনারটা, এটা ইউজ করবো জাস্ট। তো এটা একটু স্কিনে অ্যাবজর্ব হয়ে যাক। তো আমি চুলটাও খুলে নিয়েছি আর টোনারটা আমার স্কিনে অ্যাবজর্ব হয়ে গেছে, চুলটা খুলে পাগলি পাগলি লাগছে, এখনও চুল আসায়নি। তো তো এরপরে আমি যেটা নেক্সট ইউজ করব সেটা হচ্ছে এই গুড ভাইবসের এই গ্রিন টি ফেস ক্রিমটা, এটা আমি ফ্রি পেয়েছিলাম অ্যাকচুয়ালি, এখন আমার সানস্ক্রিন শেষ হয়ে গেছে, তো আমি এখন অর্ডার দিতে পারছিলাম না, তো আমার ওই জন্য এখন সানস্ক্রিন কিছুই নেই, তো এটাই আপাতত ডে ক্রিম হিসাবে ইউজ করছি আমি, তো এটা একটু ইউজ করব। আর যদি অর্ডারগুলো দিয়েছি যদি চলে আসে তাহলে তো খুব ভালো, তো যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে যেদিন আসবে সেদিন, তার আগে এখন আপাতত এগুলো দিয়েই কাজ চালাই। তো এটা ইউজ করবো, এটা এরকম গ্রিন কালারের, জানি না দেখতে পাচ্ছি কিনা, গ্রিন গ্রিন কালারের, তো এটাকে একটু ইউজ করে নিই,
গন্ধটা এতটাও ভালো না। আমি ফেস ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি, আর এরপর লিপে অ্যাজ ইউজুয়াল জানোই এই লিপ বামটা এটা ইউজ করবো, আর কিছু না, হয়ে গেছে। আর আমি হ্যান্ড ক্রিমের জন্য মানে হ্যান্ড বডি ক্রিম যেটা সেটা হচ্ছে নিভিয়া সফটটা ইউজ করতাম, তো ওটা এমনিতেও শেষ, আর ওটা শীতকালেই বেশিরভাগটা ইউজ করেছি। আমার ঠিক গরমকালে একটুখানি ওটা কেমন লাগে, তো নতুন কোনো অর্ডার দেবো জানো, সবই তো বললামই, এক কথাই বারবার রিপিট করছি না যে কি অবস্থা ছিল বলে কিছুই অর্ডার দিতে পারিনি। তো আর একটা জিনিস আমি ফ্রি পেয়েছিলাম, সেটা হচ্ছে গুড ভাইবসের এই রোজ বডি লোশনটা, তো এটাই আমি একটু হাতে টাতে মেখে নেব, সেটা শেষের দিকে, এই যে এরকম এইটুকু নিলাম, এইটুকুতে হয় না হাত পাত, আরও নেব, তো এটা আগে মেখে নিই। তো ব্যাস এইটুকুই স্কিন কেয়ার, আর এখন প্রায় 2 বেজে গেছে স্নান করে আস্তে আস্তে, এবার আমি খেতে বসবো। আর কি কি খাচ্ছি আজকে, কী রান্না হয়েছে, সেরকম কিছুই রান্না হয়নি আজকে, বাইরে আমার কাকা চিল্লাচ্ছে, চিল্লাচ্ছে বলতে ওই আমার ভাই নিশ্চয়ই কিছু একটা করেছে সেই জন্যই চিল্লামিলি করছে। আর আজকে আমাদের রান্না হয়েছে কি, মাছ টাছ কিছু হয়েছে, সেরকম কিছু রান্না হয়নি, আর ভালো লাগছে না, কীরকম একটা বিচ্ছিরি লাগছে, কিছু খেতেও ইচ্ছা করছে না যাই রান্না হচ্ছে। তো দেখি কী রান্না হচ্ছে, মাছই হচ্ছে যত সম্ভব, তো শেয়ার করবো যাই হোক না কেন, রান্না ভালো খারাপ যাই হোক আমি শেয়ার করবো, আর এত নাকামি করি তার জন্য সরি। তো চলো এবার দেখি, তারপর তো কথা হবেই, কথা তো হচ্ছেই, আর আমার আজকে আমার লাঞ্চে বেশি কিছুই ছিল না, ভাত ছিল আর নর্মাল যেরকম মুসুরির ডাল হয় সেই মুসুরির ডাল, আর এটা হচ্ছে ছোট ছোট যে গুঁড়ো মাছ বা চুনো মাছ না মোরলা মাছ বলে সেটার চচ্চড়ি। আর অ্যাজ ইউজুয়াল আমি যেরকম খাচ্ছিলাম, আর আমার সামনে 2 বোন বসে আছে, মানে আমার খাওয়া হওয়ার অপেক্ষা করছে, খাওয়াটা কতক্ষণে কমপ্লিট হবে আর আমি ওদেরকে দেবো, তাই বসে আছে, একজন ঘুরে বেড়াচ্ছে আর একজন চুপ করে বসে আছে যে তাড়াতাড়ি যাতে আমি খেয়ে নিই। আর লাস্টে ছিল আমের টক বা আমের চাটনি যেটাকে বলে, তো আমি আম নিইনি, শুধু যে চাটনি ঝোলটা হয় তো সেটাই আমি নিয়েছি। লাঞ্চের পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন আমি উঠে যেটা বানাবো সেটা হচ্ছে খুব সহজে একটা কোল্ড কফি, তার জন্য আমি এখানে নিয়েছি দুধ, আর আমি এখানে নিয়েছি নেসক্যাফে ক্লাসিক কফি, আর একটা 10 টাকা দামের ডেয়ারি মিল্ক, চিনি আর কিছু আইসক্রিম। এবার আমি এরকম একটা মিক্সচারের জার নিয়ে নিচ্ছি, এরপর এর মধ্যে ঢেলে দিচ্ছি আমি দুধটা, এখানে 250 গ্রাম মতন দুধ আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, এরপর আমি এতে দিয়ে দেব 2 চামচ মতন কফি, আর তোমরা চাইলে এতে একটু চকলেটও দিতে পারো, বাট আমার কাছে বেশি চকলেট ছিল না তাই আমি দিইনি, আর এর মধ্যে ফ্রেশ ক্রিমও দিতে পারো, কিন্তু আমার কাছে ক্রিম ছিল কিন্তু আমি ভুলে গেছিলাম, যাই হোক তো ক্রিমটা চাইলে তোমরা অ্যাড করে দিতে পারো। আর আমি দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব, এরপর এটাকে আমি একটু মিক্স করে নেব, আমি এটাকে মিক্স করে নিয়েছি। এবার এই মিক্সচারটাকে আমি কাপের মধ্যে ঢেলে নেব, আর চিনিগুলো আমার একটু বড় বড় সাইজের ছিল ওই জন্য ভালোভাবে চিনিগুলো গলেনি, তো তোমরা চাইলে চিনিটাকে একটু ডাস্টও করে নিতে পারো, আদারওয়াইজ পরে চিনিটা গলেই যাবে। এবার আমি ডেয়ারি মিল্ক চকলেটটাকে দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি, আমি একটু বেশি ডেকোরেট করতে গেছিলাম যার জন্য ভুলভাল হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি কী করতে গেছিলাম আর কী হয়ে গেছে আমি জানি না, কারণ চকলেটটা ভালোভাবে গলেনি, আর একটু গললে হয়তো ঠিকঠাক হতো, তো যা পেরেছি তাই মোটামুটি ডেকোরেট করেছি। এবার সবশেষে আমি ওপর থেকে একটু কফি পাউডার ছিটিয়ে নিচ্ছি জাস্ট গার্নিশিংয়ের জন্য, আর তোমরা চাইলে এর মধ্যে একটু আইস কিউবও অ্যাড করে নিতে পারো আর একটু বেশি ঠান্ডার জন্য।
সো আমার কোল্ড কফি রেডি, এটা খুব সহজেই করা যায়। হ্যাঁ দোকানে হয়তো আরও অনেক কিছু দেয়, বাট বাড়িতে এটা খুব সহজে করলে খুব একটা কিন্তু খারাপ লাগে না, দোকানের মতনই লাগবে। তো আমি একটু বরফ অ্যাড করে নিয়েছি আর একটু বেশি ঠান্ডার জন্য, আর একটু গুলেও নিলাম যাতে কিনা ওই সব যে উপর থেকে চকলেট ফকলেট দিয়েছিলাম ওগুলো যাতে সব মিক্স হয়ে যায়। তো আমি এই কফিটা খাবো, দেন একটু ছাদে যাবো। ভেবেছিলাম ছাদে গিয়ে ভিডিওটা করবো, কিন্তু ইচ্ছে করছিল না এখন ছাদে যেতে, তাই ভাবলাম জানলার পাশে, জানোই তোমার জানলার পাশে আমি সবসময় বসি, তো ভাবলাম জানলার পাশে বসে একটু কফিটা খাই দেন ছাদে যাবো। তারপর কিছুক্ষণ পর একটা সন্ধ্যাবেলা একটা স্ন্যাক্স বানাবো, বাট ওটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করবো না, কারণ আমি যদি ওটা আজকে শেয়ার করি তাহলে অনেক বড় হয়ে যাবে, কারণ যেহেতু আমি রাতে আবার নাইটের যে স্কিন কেয়ার রুটিনটা আছে ওটাও যেহেতু শেয়ার করব, তো আমি যদি ওই রেসিপিটা শেয়ার করি এই ভিডিওটার মধ্যেই তাহলে অনেকটা বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই কারণে আমি ওটা অন্য কোনো দিন শেয়ার করব, যে আমি কি বানালাম সেটা অন্য কোনো দিন একটা আলাদাভাবে। খুব দারুণ ওই স্ন্যাক্সের ভিডিওটাও খুব ভালো, তো ওটা আমি পরে শেয়ার করব। আপাতত এই ব্লগটাই থাকবে, আর একেবারে দেখা হবে তোমাদের সাথে আবার রাত্রিবেলায় নাইট স্কিন কেয়ারের টাইমে। তো এখন এই কফিটা খেয়ে নিই, তারপর ছাদে যাই, তারপর তো বললামই কী কী করবো, তো একবারে দেখা হচ্ছে রাত্রিবেলা যখন আমি রাতে স্কিন কেয়ারটা করবো। তো এখনকার মতন টাটা, মানে কফিটা খেয়ে নিই। সো এই যে আমার মানে সন্ধ্যার টিফিন চলে এসছে, আমি একটা অন্য জিনিস বানাবো ভেবেছিলাম, যেটা বলছিলাম যে শেয়ার করতে পারবো না রেসিপিটা, পরে শেয়ার করবো, কিন্তু ওটা আজকে বানানো হয়নি, আমার কাকা এটা বানিয়ে ফেলেছে, এটা হচ্ছে রোল, আর এটা সবাই অলমোস্ট জানে এটা রেসিপি, তাও যদি কেউ জানতে চাও আমাকে নিচে কমেন্টে জানাবে, আমি দেখিয়ে দেবো যে এটা কীভাবে বানায়। তো এটা একটু টেস্ট করি, কারণ আমার কাকা অনেক এটা আমি না না, কারণ যেহেতু এক তো এখানে একজন খাওয়ার জন্য চিল্লামিলি করছে, আর যেহেতু অনেক বড় হয়ে যাবে, আমি এটা ফটাফট খেয়ে নিচ্ছি, তারপরে একবারে যখন নাইট কেয়ার রুটিনটা শেয়ার করবো। সো গাইজ আমি আবার চলে এসেছি আমার নাইট স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর আজকে আমি ডিনার করিনি, ডিনার করবো না, রোলটা খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম ফটাফট স্কিন কেয়ারটা করে নিই, এরপর ঘুমাতে যাব, আর তোমাদের সাথে শেয়ারও করে নিই যে আমি রাতে কী কী ইউজ করি স্কিন কেয়ারের জন্য। তো সবার প্রথমে যেটা ইউজ করবো সেটা হচ্ছে এই সেটাফিরের জেন্টাল স্কিন ক্লিনজার, এটা ড্রাই সেন্সিটিভ স্কিনের জন্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মানে আমার তো ফেস ওয়াশ শেষের দিকে দেখলেই, তো আমি ভেবেছিলাম যে যদি আবার কবে পাবো না পাবো, যদি কিছু না পাই শেষ হয়ে গেলে, সে কারণে ওষুধের দোকান থেকে আমি এটা, তোমরা ওষুধের দোকানেই পেয়ে যাবে, তো ওষুধের দোকান থেকে এটা আমি নিয়ে করেছে আর শেষ হয়ে গেছে, তো আর বক বক এর সাহায্যে আমি ক্লিনজারটাকে পরিষ্কার করে নেব। ঠিক আছে, তো ব্যাস এবার আমি একটু মুখটা এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, তারপরে বাকিটা আর যা যা করা সেগুলো করবো, আর সেরকম কিছু বাকি নেই। ভালো লাগে না, যাই না কারা ধুই না। সো গাইজ আমি আমার মুখটাকে ধুয়ে নিয়েছি জল দিয়ে, আর এরপর আমি নেক্সট যেটা ইউজ করবো সেটা হচ্ছে একটা টোনার, আর এবার আমি অ্যালপস গুডনেসের ওই কিউকাম্বার টোনারটা ইউজ করবো না। এরপর আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে এই যে এই অ্যাভনের নেচার এফেক্টস এই টোনারটা, এটা আমার অনেক পুরনো টোনার, পুরোনো মানে ডেট এক্সপায়ার, এটা একেবারেই ভেবো না, এটা হচ্ছে একেবারে একটুখানি আছে, তো আমি এটা খুব একটা বেশি ইউজ করি না, আর এটার স্মেলটা
দারুণ দারুণ, এই জন্য এটা আমি একটু রেখে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে রেখে দিয়ে কী হবে, এডিট এক্সপায়ার হয়ে যাবে, আর তো ইউজ করতে পারবো না, এটুকু আছে শেষই করে ফেলি, তো এই জন্য এটা এখন ইউজ করবো। আর এরকমই একটা কটন প্যাড নিয়ে নিচ্ছি, এটা এরকম কটন প্যাডের মধ্যে এরকম করে দিয়ে অনেক নোংরা বেড়ায়। কিন্তু এখন কি হয়েছে, যেহেতু একেবারে রাস্তাঘাটে বেড়াচ্ছি না, সেহেতু খুব একটা নোংরা টোংরা বেড়াচ্ছে না, একেবারে সাদাই হয়েছে। তো এটা একটুখানি মুখে অ্যাবজর্ব হয়ে যাক, তারপরে নেক্সট যেটা আমার ইউজ করার আছে সেটা ইউজ করব। তো এটা একটু তো টোনারটা আমার স্কিনে দেখো একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এরপর আমি যেটা ইউজ করবো সেটা হচ্ছে প্লামের এই ক্ল্যারিটি নাইট জেলটা, এটাও আমি এখন ইউজ করছি। এটাও স্মিথেন থেকে নিয়েছি, এই ছোট্ট স্মল ট্রায়াল প্যাকটা, তো এটাই আমি একটু ইউজ করবো এখন। এখন এইসব ছোটোখাটো জিনিস দিয়েই চালাতে হচ্ছে। তো হয়ে গেছে। আর সো লিপের জন্য আমি কোনো লিপ বাম ইউজ করবো না, আমি ইউজ করবো এই বোরোলিন, যেটা খুবই ভালো, সবার বাড়িতেই থাকে। আর শীতকালে আমি অ্যাজ এ নাইট ক্রিম হিসাবেও এটাকেই প্রেফার করি, কিন্তু যেহেতু এটা এখন গরমকাল, এখন এটা মুখে আমি মাখা প্রেফার করবো না। আদারওয়াইজ শীতকালের জন্য আমি এটাকেই প্রেফার করি মুখে, কারণ আমি এটাই শীতকালে রাত্রিবেলা শোয়ার সময় এটাই মেখে শুতাম, দিনের বেলায় নয়। আর এখনও অবধি যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, মাঝে মাঝে বৃষ্টি ফিষ্টি হচ্ছে, তো সেই জন্য এখনও ঠোঁটে বোরোলিনই লাগাচ্ছি। এবার দেখি পরে বেশি গরম পড়লে তখন বোরোলিনটা লাগানো ঠিক কেমনটা হয়, তো তখন দেখবো কি লাগানো যায়। তো আপাতত এখন এটাই করছি, এটাই আমার কারেন্ট স্কিন কেয়ার রুটিন। তো ব্যাস আর কিছু না, এটুকুই ছিল আমার স্কিন কেয়ার রুটিন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কিছুই নেই, এখন আমি গিয়ে শুয়ে পড়বো। তো যদি তোমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক আর নিচে কমেন্ট করে তো জানাবেই কেমন লেগেছে না লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ওর পাশে একটা বেল বাটন আছে ওটাকেও প্রেস করে দেবে, জানোই কেন, যাতে তোমরা যে কোনো ভিডিও আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো এরপর সেই ভিডিওটা তোমরা ফটাফট করে দেখে নিতে পারবে তাড়াতাড়ি। তার জন্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, অল করে দেবে। তো আর কিছু বলবো না, অনেক আজকে ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, এখন যাই ঘুমাতে। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাড়িতে থেকো, সেফ থেকো, গুড নাইট।